Assalamu alaikum. Welcome to my channel, everyone. এই দেখ এগুলা কি হইতেছে? উনি একজন সাংবাদিক রাস্তা এমনি টপকাইতেছে। ঠিক না ভাই? আপনারা এই যদি এরম করেন তাহলে কেমনি হইব? অথচ এদিক দিয়ে কোনো কাটা নাই, কিছু নাই, কেমনে যাইব? ওই দুনিয়া ক্যান্টনমেন্ট ঘুইরা তারপর হাইটটা কেউ আমি হইলেও করতাম না, সো কিছু করার নাই। যাকে সামনের দিকে আগে আমরা সবাই জানি যে বাংলাদেশে 350cc মোটরসাইকেলের পারমিশন দিছে, সো অনেক খুশি। যাক, অ্যাটলিস্ট 350cc তো দিছে। কিন্তু এর মধ্যে একটা কথা আছে, খুব শীঘ্রই আমরা পাচ্ছি না। পারমিশন দিছে এর মানে এই না যে আমি এখন 350cc একটা মোটরসাইকেল লয়ে রাস্তায় নেমে গেলাম। নো, এখনও রোড পারমিসিবল হয় নাই। এটা হইতে হইতে আপনার কি বলে সামনের বছর জুন জুলাই আগস্ট এরকম হইতে পারে। আর এদিকে তারপর একটা কথা আছে যেটা ইম্পোর্টেড বাইকগুলো নাও আসতে পারে, কজ পারমিশন দিছে শুধু বাংলাদেশে অ্যাসেম্বল করার। তো বাংলাদেশে যেসব বাইকগুলো অ্যাসেম্বল করা হবে সেগুলাই বাংলাদেশের রাস্তায় চলতে পারবে আপাতত, যে এটা পারমিশন দিছে আর কি। সো এর মধ্যে কী কী বাইকগুলো থাকতেছে তার একটা লিস্ট বলতেছি আমি। সো প্রথমত থাকতেছে রয়্যাল এনফিল্ড 350। ইয়াস, এটা তো অনেক দিন ধরে গুঞ্জন চলতেছে, রয়্যাল এনফিল্ড আসবে, চলে আসছে। হ্যাঁ, বাংলাদেশে রয়্যাল এনফিল্ড অ্যাসেম্বল করা হবে, দেন বাজারজাত করা হবে। এরপরে আসতেছে হিরোর কিছু বাইক আসতেছে, যার মধ্যে ইন্ডিয়ায় রিসেন্টলি লঞ্চ হলো হিরো XMR 210cc। সো এটা আসবে, বাংলাদেশে অ্যাসেম্বল করা হবে। এরপরে হিরো এক্সপালস 4B 2B এগুলো আসতে পারে। তারপরে টিভিএসের কিছু বাইক অ্যাসেম্বল করা হবে বাংলাদেশে, যেমন RTR 200। এরপরে আসতেছে কাওয়াসাকি 300। হ্যাঁ, যেটা নিয়ে একটু গুঞ্জনই হইতেছে যে 14-15 লাখ টাকা নাকি দাম হইতে পারে কাওয়াসাকি নিনজা 300-এর। ভাই রে ভাই, যদি ইম্পোর্ট করে আনলে ঠিক আছে দাম, কিন্তু বাংলাদেশে অ্যাসেম্বল করে 14-15 লাখ টাকা দিয়ে 300cc বাইক চালানো, হ্যাঁ অনেকেই কিনবে, অনেকেই চালাবে, কিন্তু আমি বলবো না, আমি চালাইতাম না। যাকে সামনের দিকে আগে, তারপর এই কিছু বাইকই আসতেছে। চাইনিজ কিছু বাইক ঢুকতে পারে, বাংলাদেশে অ্যাসেম্বল হইতে পারে 300cc, যেমন জন্ডেস আছে, আরও কিছু বাইক আছে ব্যানেলি, সরি ব্যানেলি চাইনিজ না, ইটালিয়ান। যে কিছু বাইক ঢুকবে, যেমন বাজাজ ডমিনার ঢুকবে 250। ও অসাধারণ অসাধারণ ওয়েদার। ওরা কারা? ও কি সুন্দর চিল করতেছে, অসাধারণ ভিউ। বৃষ্টি আইতাছে রে মামা। ও সামনে আকাশটা পুরা লালচে হলুদ হয়ে আছে। বৃষ্টি না আসলেই হয় এখন, কারণ বৃষ্টি আসলে আর মোটো ব্লগ করা সম্ভব না। ওকে গাইস, that's it for now. Thank you for watching. Stay blessed, ride safe. আল্লাহ হাফেজ। আরে ছাগল এটার কইলে যায় মামা, ছাগল লয়ে কই যাও? এটা কাটতে লাইবা? বিক্রি করতে লইছো? ও আচ্ছা আচ্ছা। হে, ওয়েলকাম টু মাই ছাগল, ওয়েলকাম। এরা খুব মনোযোগ দিয়ে দেখতেছে আমারে। যাই হোক,